অনেক দূরের গেরুয়া নদী, মেঘ বলল যাবি অনেক দূরে, অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরে একলা পাহাড়, অনেক দূরে গহুর জীবন, গেলেই দেখতে পাবি। জানলা দিয়ে মুখ ঢুকিয়ে বলল, আমার সঙ্গে যাবি, যাবি আমার সঙ্গে। দিন ফুরিয়ে রাত্রি এলো, রাত্রি ফুরিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বি পাখি, দিলেই দেখতে পারবি। যাবি, যাবি আমার সঙ্গে, যাবি শ্রাবণ মাসের একলা দুপুরে আমার সঙ্গে। মেঘ বলল যাবি, যাবি আমার সঙ্গে। কেমন করে মেঘ যাব রে আমি, কেমন করে যাব, নিয়ম ঘেরা এধার ওধার, নিয়ম কেমন করে ভাঙব, এ জীবন কেমন করে হারাব রে, কেমন করে হারাব। মেঘ বলল যাবি, যাবি আমার সঙ্গে, কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব। মেঘ বলল দূরের মাঝে বৃষ্টি হয়ে উঠব, ঝরব সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনব জলোচ্ছ্বাস, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙব, ভাঙব। এই মেয়ে তুই যাবি, যাবি আমার সঙ্গে। যাব না রে মেঘ, যাব না, পারব না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে, কেবল যখন ঘুমিয়ে থাকি তখন আমি যাই, উঠতে উঠতে সীমার বাঁধন পেরিয়ে এক ছুটি ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি ক্রীতদাসের মতো, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা, সুতোয় বোনা মুখোশ পরা এই জীবন, আমি কেমন করে যাব। একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে, যাব রে মেঘ যাব, সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল হাওয়ায় আমায় খুঁজে পাব। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, একদিন আমি সত্যি সত্যি তোর সাথে যাব, যাব রে মেঘ যাব। ধন্যবাদ সবাইকে।